হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে আমার। তোমরা কথা শুনে বুঝতে পারছো কিনা জানি না, একটু ঠান্ডা লাগা রয়েছে। তো সেই জন্য আজকে চলে এলাম একটা রুমাল নিয়ে বসে পড়েছি, বুঝতেই পারছো, স্ক্রিন চ্যালেঞ্জ করতে, মানে হ্যাচ্ছো ভিডিও করতে। তো কদিন ধরে 2-3 দিন ধরে এমন আমার সমানে হ্যাচ্ছো হ্যাচ্ছো হয়ে যাচ্ছে, আমি কি বলবো। মানে কাজ করতে করতে আমি সমানে মানে এমন হ্যাচ্ছো হচ্ছে যে আমি মানে বসে পড়ছি হ্যাচ্ছো করতে করতে, মানে এরকম অবস্থা হয়েছে। তো কদিন থেকেই ভাবছি করবো, কিন্তু সময় হচ্ছে না ভিডিওটা করার। তো আজকে এখন একটু সময় পেলাম, তো ভাবলাম যে চলো ভিডিওটা এখন করি, দেখি এখন কি হয়। ভিডিও করতে বসলে হয়তো এখন আবার হয়তো হবে না। তো যাই হোক, চলো শুরু করছি ভিডিওটা। তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে। তো চলো শুরু করছি, সবাই কিন্তু দেখো পুরো ভিডিওটা। কদিন তো এমনি এমনি হচ্ছিল, আজকে কি হবে জানি না। কি জানি কি হবে, কোনো সময় এমনি এমনি হচ্ছিল। যখন করার মানে ভাববো ভিডিও, তখন হবে না। আর এদিকে অন্য সময় মানে আমি নিজে নিজে বিরক্ত হয়ে যাচ্ছি। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, দেখো। মানে হবে হবে ভাবছি, কিন্তু হচ্ছে না। কেন কি জানি এমনটা হয়।
তো আজকে অনেকগুলোই কিন্তু হ্যাচ্ছো হলো, অনেকগুলোই হয়েছে। আরেকবার ট্রাই করি। যেটা হবে হবে কিন্তু হচ্ছে না। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো কালকে ভিডিওটা তো তোমরা দেখলে পুরোটা। কালকে ভিডিওটা করতে করতে আর কন্টিনিউ করতে পারিনি, তো বাড়িতে একজন লোক এসে গেছিলো, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো সেই জন্য আজকে চললাম ভিডিওটা এন্ড করতে, মানে কন্টিনিউ করা হয়নি, এই যে এন্ডও করা হয়নি ভিডিওটা। তো সেই জন্য আজকে চলে এলাম এন্ড করতে ভিডিওটা। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর তারপর কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। তো এইটুকুই আজকে, আর বেশি বকবক করে বেশি বড় করবো না ভিডিওটা। তাহলে চলো পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক হ্যাপি থেকো। চলো আজকের মতো সবাইকে টাটা।